তু ভিগে দুই ছিল মোর ভুই, আর সবই গেছে ঋণে। বাবু কহিলেন, বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই। চেয়ে দেখো মোর আছে বড় জোর, মরিবার মতো ঠাই। শুনে রাজা কহে, বাপু জানো তো হে, করেছি বাগানখানা, পেলে দুই ভিগে, প্রস্থে ও দিগে সমান হইবে টানা। ওটা দিতে হবে। কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি, সজল চোখে করুণ রক্ষে গরিবের বিটেখানি। সপ্তপুরুষ যেথায় মানুষ, সে মাটি সোনার ভাড়া। দন্যের দায়ে বেচিব সে মায়ে, এমনি লক্ষ্মী ছাড়া। আখি করি লাল, রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে। কহিলেন শেষে ক্রূর হাসি হেসে, আচ্ছা সে দেখা যাবে। পরে মাস দেড়ে বিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে। করিল দিক্রি সকলি বিক্রি, মিথ্যে দেনার ক্ষতে। এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি। রাজার হস্ত করে সমস্ত, কাঙালের ধন চুরি। মনে ভাবিলাম, মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে। তাই লিখে দিল বিশ্ব নিখিল, দুই ভিগার পরিবর্তে। সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে, হইয়া সাধুর শিষ্য। কত হেরিলাম মনোহর ধাম, কত মনোরম দৃশ্য। ভূদরে সাগরে বিজনে নগরে, যখন যেথায় ভ্রমি। তবু নিশিদিনে ভুলিতে পারিনে, সেই দুই বিঘা জমি। বাটে এই মতো কাটে বছর 15-16। একদিন শেষে ফিরিবারে দেশে, বড়ই বাসনা হলো। নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি। গঙ্গার তীর স্নিগ্ধ সমীর, জীবন জোড়ালে তুমি। অবারিত মাঠ, গগন ললাট, চুমে তবু পদধূলি। ছায়া সুনিবিড় শান্তির নীড়, ছোট ছোট গ্রামগুলি। পল্লব ঘন আম্র কানন, রাখালের খেলা গেহ। স্তব্ধ অতল দিঘির কালো জল, নিশীত শীতল স্নেহ। বুক ভরা মধু বঙ্গের বধূ, জল লয়ে যায় ঘরে। মা বলিতে প্রাণ করে আনচান, চোখে আসে জল ভরে। দুদিন পরে দ্বিতীয় প্রহরে, প্রবেশিনু নিজ গ্রামে। কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি, রথতলা করি বামে। রাখি হাত খোলা নন্দীর গোলা, মন্দির করি পাছে। তোষাতুর শেষে পহসিনু এসে, আমার বাড়ির কাছে। দিক দিক ওরে শত দিক তরে, নীলাস্কুলটা ভূমি। এখনি যাহার তখনই তাহার, এই কি জননী ভূমি। সে কি মনে হবে একদিন যবে, ছিলে দরিদ্র মাতা। আঁচল বরিয়া রাখিতে ধরিয়া, ফল ফুল শাক পাতা।
ইতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ, পাঁচরঙা পাতা অঞ্চলে গাথা পুষ্পে খচিত কেশ। আমি তোর লাগি ফিরিছি বিবাগী, গৃহহারা সুখহীন। তুই হেতা বাসি ওরে রাক্ষসী, হাসিয়া কাটাস দিন। ধনির আদরে গরব না ধরে এতই হয়েছে ভিন্ন, কোনোখানে লেশ নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন। কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধা হরা সুদারাশি, যত হাসো আজ যত করো সাজ ছিলে দেবী হলে দাসী। বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি, প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ একই। এ নয়নের জলে শান্ত হইল ব্যথা, একে একে মনে উদিল স্মরণে বালককালের কথা। সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রি নাহিক ঘুম, অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়োবার ধুম। সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন, ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন। সহসা বাতাস ফেলে গেল শ্বাস শাখা ধুলাইয়া গাছে, দুটি পাকা ফল লবিনু ভূতল আমার কুলের কাছে। ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারই চিনিল মাতা, স্নেহের সেই দানে বহু সম্মানে বারেক ঠেকানো মাথা। হেনকালে হায় যমদূত প্রায় কোথা হতে এলো মালি, জুটি বাঁধা উড়ে সপ্তম সুরে পারিতে লাগিল গালি। কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব, দুটি ফল তার করি অধিকার এত তারি কলরব। চিনিল না মোরে নিয়ে গেল ধরে কাঁধে তুলে লাঠি গাছ, বাবু ছিপ হাতে পরিষদ সাথে ধরিতেছিলেন মাছ। শুনে বিবরণ ক্রুধে তিনি কন, মারিয়া করিব খুন। বাবু যত বলে পরিষদ দলে বলে তার শতগুণ। আমি কহিলাম শুধু দুটি আম ভিক্ষা মাগি মহাশয়। বাবু কহে হেসে বেটা সাধু বেশে পাকা চুর অতিশয়। আমি শুধু হাসি আখি জলে ভাসি, এই ছিল মোর ঘটে। তুমি মহাশয় সাধু হলে আজ, আমি আজ চোর বটে, আমি আজ চোর বটে।